আমাকে 5 টাকা দামের সিঙ্গারা দিন। এই নাও। আরে আমি প্রতিদিনই সিঙ্গারা খাই, ওরা আমার মুখের দিকে এমন করে তাকিয়ে থাকে কেন? আরে ওরা আজকেও তাকিয়ে আছে, ওরা মনে হয় সিঙ্গারা খাবে। আমি তোমাদের কালকে সিঙ্গারা খাওয়াবো। এই দেখো আজকে আমি 30 টাকা নিয়ে এসেছি, তোমরা এখানেই থাকো, আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসতেছি। আঙ্কেল সিঙ্গারা দিন। এই নাও বেটা। আঙ্কেল একটা না, আজকে আমাকে 6টা সিঙ্গারা দিন। এই নাও বেটা, আর 30 টাকা দাও। এই নেন আঙ্কেল টাকা। আরে আমার টাকা কোথায়? আরে আমার টাকা কোথায়? আরে কি হয়েছে বেটা? আঙ্কেল আমি আমার বাবার কাছ থেকে 30 টাকা এনেছিলাম, মনে হচ্ছে সেই টাকা হারিয়ে গেছে। আর আমি আমার বন্ধুদেরকে কথা দিয়ে এসেছি, তাদেরকে আজকে আমি সিঙ্গারা খাবো। এখন আমি তাদেরকে সিঙ্গারা কেমন করে খাবো? এই দুইটা ছবির মধ্যে যে কোনো একটা ছবিকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আমি জানি দুষ্টু ছেলে মেয়েরা লাইক সাবস্ক্রাইব করবে না। আরে বেটা তুমি কান্না করো না, এই সিঙ্গারাগুলো আমার তরফ থেকে নিয়ে যাও। শুকরিয়া আঙ্কেল, আপনি অনেক ভালো। এই দেখো আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছি।